প্রেশারটা মাপো তো। আয় আমি তো পারি না। দূর মিয়া। হ্যালো কাকা, প্রেশার মাপতে পারো নি? আয় তাড়াতাড়ি, আয় আয়। ডাক্তার, প্রেশারটা মাপো আর ওরা শিখিয়ে দিয়ে দেয়। চলো। বেরোতে লাগে না? এই জিলো, তুমি তাড়াতাড়ি শিখালো প্রেশারটা। প্রেশারটা মাপা শিখাও জিলো। আমার পেট ব্যথা, প্রেশারটা মাপো তো। শালার পেট ব্যথা আইসে প্রেশার মাপতো। বস দেন।